Assalamualaikum everyone. আমার নাম নুরুল আমিন from Sky Blue Connections mobile phone repair shop. আমরা অ্যাড্রেস চলেগা 206 উইটেন রোড। আমরা মোবাইল ফোন ঠিক করি। তো আত্তে কি ফললে স্ক্রিন ফাটি গেলে ফানিত ফললে চার্জ হইল না, ব্যাটারি চলেন না, হিয়ারিং স্পিকার মাইক্রোফোন চলেন না, আমরা এটা সবটা ঠিক করি। আমরা অনেক 17 বছর হয়ে গেছে মোবাইল ফোন শপ। আমরা ট্যাবলেটও ঠিক করি। আপনার টাইম কোনো সমস্যা হইলে টপ আপ লাগলে আমরা টপ আপ করি, লাইকা, লিবারা, ভোডাফোন, তা সব আমরা টপ আপ করি। আর আমরা মোবাইল ফোন অ্যাক্সেসরিজও বেশি, ব্লুটুথ ওটা বেশি, চার্জার বেশি, কেস বেশি, স্ক্রিন প্রোটেক্টর বেশি। ইনশাল্লাহ একদিন আয়া দেখো আমারে নুরুল আমিন, স্কাই ব্লু 206 উইটেন রোড। আমার অ্যাড্রেস তোলে দিয়ে আমি টেক্সট মেরে দিলাম। পিস।